হ্যালো, আসসালামু আলাইকুম। তাওয়ান্না কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঢাকার ঐতিহ্যবাহী একটি খাবার নোনতা শাক উইথ গরুর মাংস রেসিপি। তাহলে চলুন উপকরণগুলো দেখে আসি। প্রথমে আমি পেঁয়াজ নিয়েছি 2 কাপ, নিয়েছি হাফ কাপ, গরুর মাংস নিয়েছি আমি 1 কেজি, ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। লবণ নিয়েছি আমি পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচ নিয়েছি 2 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। আমি নোনতা শাক নিয়েছি 1 কেজি। এগুলোকে ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে কেটে নিয়েছি। আদা রসুনের পেস্ট নিয়েছি 2 চা চামচ। তাহলে চলুন আমরা মূল রান্না দেখে আসি। প্রথমে আমি একটি প্যানের মধ্যে হাফ কাপ তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে। অনবরত কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এর মধ্যে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ দিয়ে দেব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব, এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখন সবগুলো মশলাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর আমি এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলোকে এখন আমি ভালোভাবে কষিয়ে নরম করে নেব। এটা আমি 80% নরম করে নেব। যখন 80% নরম হয়ে যাবে এর মধ্যে আমি এখন নুনাই শাকগুলোকে দিয়ে দেব। এই শাক রান্না করাতে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। শাকের ভিতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। শাকগুলোকে ভালোভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দেব। এখন আমি এর মধ্যে 10-12টি কাঁচামরিচ দিয়ে দেব। ভালোভাবে আবার নেড়ে নেব। শাকগুলো সিদ্ধ হয়ে এসেছে। শাকগুলো সিদ্ধ হতে প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ঢেলে নেব। রান্না হয়ে গেল আমাদের ঢাকায় ঐতিহ্যবাহী খাবার নোনতা শাক রেসিপি। আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।